সন্ধেবেলা এই রকম ক্রিস্পি চিকেন স্ট্রিপ হলে একদম জমে যায়, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি রেস্টুরেন্ট স্টাইল ক্রিস্পি চিকেন স্ট্রিপ। তো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি ব্ল্যাক পেপার আর একটা ভাজা মশলা। তারপর তাতে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প পরিমাণে রেড চিলি পাউডার, দিয়েছি আদা রসুন বাটা। এরপরে ভালো করে আমি সবগুলোকে মিশিয়ে নেব। তারপর তাতে দিয়ে দিয়েছি একটা ডিমের কিছুটা অংশ, দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবারে নিয়েছি আমি ময়দা, কর্নফ্লাওয়ার, রেড চিলি পাউডার, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন। ভালো করে মিশিয়ে এরকম স্ট্রিপগুলোকে ভালো করে প্রেস করে করে ঝেড়ে নিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। তো সবগুলো এখানে রেডি হয়ে গেছে। তো এবার ডিপ ফ্রাই করবো, তার জন্য কড়াইতে আমি সাদা তেল গরম করে ভালো করে এখানে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর রেডি হয়ে গেছে আমাদের ক্রিস্পি চিকেন স্ট্রিপ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।